সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও স্বাগতম পুষ্টিবিদ চ্যানেলের পুষ্টিগুণ সম্পর্কিত আরও একটি ভিডিওতে। আজকের আমরা জানব শশা খাওয়ার উপকারিতা সম্পর্কে। শশা সবচেয়ে স্বাস্থ্যকর খাদ্য। গরমে শশা খান আর তরতাজা বোধ করুন। আর এর উপকারিতা জানার পর তো শশার প্রেমেই পড়ে যাবেন। শশায় থাকে প্রচুর পানি, প্রায় শতকরা ৯৬% পানি সমৃদ্ধ একটি শশা আপনাকে ২ গ্লাস সমান পানি সরবরাহ করবে। শশায় থাকে প্রচুর ভিটামিন এ, বি, সি এবং কে। আরও আছে মিনারেল ম্যাঙ্গানিজ, পটাশিয়াম, কপার, মলিবডেনাম। শশার এই ভিটামিন আর ম্যাঙ্গানিজ কাজ করে কার্যকর অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে। শরীরের বিভিন্ন প্রদাহের বিরুদ্ধে কাজ করে শশা। যদিও এখনও গবেষণা পর্যায়ে আছে, তাও বিজ্ঞানীরা প্রায় নিশ্চিত যে শশা ব্রেস্ট, ইউটারাস, প্রোস্টেট, ওভারিয়ান ক্যান্সারের বিরুদ্ধে কার্যকর ভূমিকা রাখে। হজমে সাহায্য করে শশা। ওজন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে, কারণ এতে থাকে কম ক্যালোরি আর প্রচুর ফাইবার। শরীরের খারাপ চর্বি কমিয়ে আনে। রোদে পোড়া চামড়ায় শশা লাগালে ক্ষতি কমে এবং আরাম হয়। ধন্যবাদ প্রিয় বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।